পল্লবকে ট্রাপে ফেলে এবার পল্লবের সাথে তার মেয়ের বিয়ে দিতে যাচ্ছে পল্লবের ফুপু। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত দেনা পাওনা নাটকের 121তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন পল্লবের ফুফাতো বোনকে দেখা যাবে সে যখন পল্লবকে সিগারেটটি দিতে চাইবে না, আর পল্লবকে দেখা যাবে সে যখন সিগারেটটি নেবার জন্য জোর করবে, ঠিক তখনই দরজা ধাক্কা দিবে এবং পল্লবের ফুপুকে রুমে আসতে দেখবে এবং পল্লবের ফুপু এসে চিকপাক দিয়ে সবাইকে জড়ো করবে এবং সবাই যখন হাজির হবে, অর্থাৎ পল্লবের বাবা মা সবাই যখন হাজির হবে, তখন পল্লবের ফুপু বলবে, আমার নিজের ভাইয়ের ছেলে হয়ে তোর চরিত্রটা এতটাই খারাপ, যখন যাকে পাচ্ছিস তখন তার পেছনেই তুই ঘুরছিস। ও আচ্ছা, বুঝতে পেরেছি, ইরফানের বোন তো অনেক বড় লোক, আর এর জন্যই ইরফানের বোন তোকে পাত্তা দেয়নি, আর এর জন্যই এবার তোর নিজের ফুফাতো বোনের পিছনে এসে পড়েছিস। তুই তাকেও ছাড় দিসনি, তুই এতটাও বাজে। আর এইসব কথা শুনে পল্লবের বাবাকে কোনো কথা বলতে দেখা যাবে না। পল্লবের বাবাকে দেখা যাবে সে চুপ করে বসে থাকবে। তখন পল্লবের ফুপুও বলবে, আচ্ছা ভাইজান, আমি কোনো কথা বলবো না, এবার তুমিই বলো যে তুমি আর কী বিচার করবে। আর এই কথা শুনে পল্লবের বাবাকে দেখা যাবে সে একটা সিদ্ধান্ত নেবে। আর অন্যদিকে ইরফানকে দেখা যাবে ইরফানের মা পারিকে অপমান করবার পর যখন রুম থেকে বেরিয়ে আসবে, তখন ইরফান বলবে, মা তোমার সাথে আমার কথা আছে। তখন ইরফানের মা বলবে, কি কথা? তখন ইরফান বলবে, আসলে পারি হচ্ছে এই ঘরের বউ। পারি আমার বাবাকে ছাড়বার জন্য 5 কোটি টাকা দিতে পারলো কি পারলো না, এটা আমি দেখতে চাই না। আমি শুধু দেখতে চাই পারি যেন এই বাড়িতে বউয়ের মর্যাদা পায়। আর এর জন্যই আমি সিদ্ধান্ত নিয়েছি পারিকে আর আলাদা থাকতে দিব না, কারণ 10টা বউ যেরকম হাজব্যান্ডের সাথে থাকে, পারিও ঠিক আমার সাথে থাকবে। আর এই কথা শুনে ইরফানের মাকে আর কোনো কথা বলতে দেখা যাবে না। আর অন্যদিকে ইরফানকে দেখা যাবে সে পায়ের কাছে চলে যাবে এবং পায়ের কাছে গিয়ে বলবে, আমি মার সাথে কথা বলেছি, তোমাকে আর আলাদা থাকতে হবে না। আর এই কথা শুনে পারি রাজি হবে না। পারি বলবে, আমি তোমার মাকে কথা দিয়েছি যে যতদিন পর্যন্ত আমি 5 কোটি টাকা ম্যানেজ করতে না পারবো, ততদিন পর্যন্ত আমি আলাদাই থাকবো। এতে তোমার মাও যদি এসে বলে যে আমাকে যেন তোমার সাথে থাকতে হয়, তাতেও আমি রাজি হব না। আর এছাড়াও থাকছে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।